এই ফ্রিজটা একদম ফ্রেশ আছে ভাই দেখেন। আচ্ছা ওকে, দেখেন মোটামুটি যারা এই দুইটা হলো সেলফ, ঠান্ডা আছে ভাই, এটা রানিং এ আনছিলাম ঠান্ডা। আজকের ডিপগুলা থাকবে একবারে অফার প্রাইস, আজকের অফার প্রাইসে থাকবে আজকে ডিপগুলা। ঠিক আছে, খুলেন তো, খুলেন তো চাই এই যে। আচ্ছা ইলেকটা ভিতরটা দেখেন, এই যে এই অল্প একটু ডিপ পাইবো ভাই, 5 কেজি 5-6 কেজি রাখতে পারবো, অল্প একটু ডিপ পাইবো, সবকিছু আছে সেলফ টেল মোটামুটি। এই যে পকেটগুলো আছে না, এইটা কিন্তু ভাই আসলে একটা কন্ডিশন ভালো আছে, আছে না যে আপনার ভিতরে কালো হয়ে গেছে এরকম না। আপনার এটা রাখবো হইলো 3000 টাকা একবারে, 3000 টাকা, 3000 শুধু কম্প্রেসারের দামে দেবো। 3000 এটা রাখবো 4000, হ্যাঁ কম্প্রেসারের দামে দেবো। আচ্ছা এইটা রাখবো 4000। হ্যাঁ আবার দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে হলো ডিপটা, এটা হলো নরমাল, সাইড থেকে দেখাই দিই। হ্যাঁ এটা হলো নরমাল, মানে আপনার মোটামুটি একটা ভালো কন্ডিশনেই আছে। আপনার ধরেন একটা ওয়ালটনের নতুন ফ্রিজের দামে কিন্তু এটা পাইবেন। একটা হিটাচি ফ্রিজ আছে, এই যে ভিতরটা দেখেন, কিন্তু ভিতরে এত ফ্রেশ, এটা সরাসরি আসলে কাস্টমার না দেখলে আর যারা বুঝের মানুষ এরা ভিডিওতেই বুঝতে পারবে। আচ্ছা এটা হলো ইনভার্টার এবং স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার। কত? স্যামসাং 15 হ্যাঁ এরেস্টল। দর্শক এই যে আজকে মোটামুটি দাম অনেক কমছে, কত দিবেন বলেন? 13 ভিতরে দেখলে বুঝতে পারবেন দর্শক, জোস মানে কন্ডিশন এবং এটার ফ্রেশনেস। এই সিঙ্গার এই যে কার্টুনটা সহ আছে, এই দেখেন নিচের কার্টুনটা অনেক ফ্রেশ, আবার ভিতরে তো আরো ফ্রেশ ভাই, খালি এইটা কইলে ভিতরে তো আরো ফ্রেশ। খুলুন না একটু দেখেন ঠান্ডা আছে মনে হয় ভিতরে, ওই যে পানি সব চেক করা হয়েছে। এই ফ্রিজটা যারা নিবেন মানে বিশেষ করে যারা হোটেল রেস্টুরেন্ট বাসায় ইউজ করতে পারবো ভাই। মানে আজকে একটু কম দামে কিছু ফ্রিজ দেখানো যাবে নাকি? কম দামে ফ্রিজ তো কইছি দিমু না ভাই, কম দামে ফ্রিজ আসলে এই 6000 টাকা একটা কাস্টমার ফোন দিয়ে কম দামে ফ্রিজ চায় 6000 টাকায়। আচ্ছা ভাই আমার বাজেট কম, আমি 6-7 হাজারের ভিতরে একটা ফ্রিজ নিতে চাই, কিন্তু বডিটা হইতে হবে একদম ফ্রেশ, একদম চকচকা, ঠান্ডার মান থাকতে হবে একদম ভালো। ভাই এরকম ফ্রিজ 6000 টাকা বাংলাদেশের কোন লোক দিতে পারবে? আমার সব সার্ভিসিং করা মাল, যাদের আগ্রহ থাকে তারা নেন, যাদের আগ্রহ থাকে না তারা নিয়েন না। আমার কাছে কম বাজেটের 2টা ফ্রিজ আছে, আপনার একবারে কমিয়ে দিমু। যারা ভাগ্যবান ব্যক্তি চলবে ভাই 100 বার চলবে, হ্যাঁ 2টাই আছে 100 বার চলবে। আর কিছু স্টুডেন্টদের জন্য মানে ঢাকার শহর কিছু ভাই বা কিছু বোন যে পড়ালেখা করে একটা ছোট মিনি ফ্রিজ লাগে, ওনাদের জন্য আজকে যারা থাকে আর কি, ওনাদের জন্য আজকে 5টা ফ্রিজ আনা হয়েছে। এই শোরুমে ঠিকানাটা একটু বলে দেন। এটা হইলো ভাই আপনার বাড্ডা নতুন বাজার বলে, বাড্ডা নতুন বাজার। আর আমাদের এরিয়াটা ধরে বাটারা থানা, বাড্ডা নতুন বাজার যে ব্লক 4 নাম্বার রোড, 4 নাম্বার রোডে আসলে দেখবেন একটা মাঠ আছে, মাঠের এনে বট গাছ আছে 2টা, ওই জায়গায় আইসা ফোন দিলেই হবে। আমার ওই সাথে আমার দোকানটা আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট। আচ্ছা আর আরেকটা কথা ভাই, বিক্রিত মাল ফেরত হবে না, বিক্রিত মাল ফেরত হবে না। আপনি এক্সচেঞ্জ করতে পারবেন কিন্তু ফেরত হবে না। যদি বলেন যে না রুবেল ভাই আমার এই ফ্রিজটা আমি 1 মাস চালাইছি, আমি এখন একটা নতুন ফ্রিজ কিনবো, আমার ওই ফ্রিজ পাঠাবেন, আমি বিক্রি করে টাকা দিতে পারবো। এটা পারবেন নাকি? হ্যাঁ এইটা পারবো, কিন্তু বিক্রিত মাল ভাই ফেরত হবে না, কেউ বিরক্ত করবেন না। আর দ্বিতীয় কথা, যারা যে ফ্রিজটা দেখেন ভাই দয়া করে একটু স্ক্রিনশট করে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা পাঠাইলে আমি থাকলে আমি আপনাকে বলে দিব আছে, আর নাইলে ভাই ফার্স্টে এই ফ্রিজটার ভিডিওটা দিয়ে শুরু করেন। কম বাজেটের, কম বাজেট এলজি ব্র্যান্ডও বললাম খারাপ না ভাই, এলজি কোরিয়ান কোম্পানি, মাল দেখতে খারাপ দেওয়া যায় কিন্তু আপনার ঠান্ডার পারফরমেন্স খুব ভালো থাকবো। আচ্ছা খারাপ হইব না, শিওর না? 100%। এটার উপরে ডিপ, নিচে নরমাল। যারা দেশ গ্রামে নিতে চাইতেছেন ফ্রস্টের ফ্রিজ, এই ফ্রিজটা নিতে পারেন ভাই। ভিতরটা দেখেন। আচ্ছা এটার এই যে ডয়ারটা আছে এটা দেওয়া যাবে না, ডয়ারটা ভাঙ্গা। এই সেলফের ভিতরে মাল রাখবেন, নিচে মাল রাখবেন। এটা হলো নিচেরটা হলো ডিপ, উপরেরটা নরমাল, সব কিছুই আছে, কোনো জিনিস মিস্টেক নাই ভাই। আচ্ছা ভাই এটার গ্যাস চার্জ করা হয়েছে। আচ্ছা পারফরম্যান্স কিরকম ভাই? ঠান্ডা দেখে নিব কাস্টমারে। আমি তো প্রতিটা ভিডিওতে বলি যে ভাই যে কাস্টমার অর্ডার করবেন একদিন পরে মাল নেন। আর এই মালগুলা যে ভিডিও করতেছি, এই মালগুলা কি কিছু যায় নাই ভাই? না আপনাদের দিয়ে আমি প্রতিদিন খামাখা হুদে ভিডিও করাই না, কাস্টমার নিতেছে, তাহলে মাল তো নিতেছে। হ্যাঁ আমার মাল যে একবারে সব ভালো চলবে এরকম কিছু না, 2-1টা ডিস্টার্ব পড়তে পারে ভাই। পুরান মাল ডিস্টার্ব হইতেই পারে, মানুষ বলতেই অসুস্থ হইতে পারে। এখন এটা যদি আপনারা না বোঝেন তাহলে কিছু করার নেই। ঠিক আছে, তো এটা কত দিবেন বলেন? এটা দিয়ে শুরু করে দিই, শুরু করে একবার কমে বলে দিই ভাই। আচ্ছা 7000 টাকা রাখবো ভাই। 7000 টাকা 7000 ফিক্সড। নাইম ভাই ফ্রেশ মাল চাই কেউ, হ্যাঁ এই যে একটা ফ্রেশ মাল যমুনার
যমুনার প্রোডাক্ট 10.5 সেফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। অরিজিনাল আছে, অরিজিনাল আছে, স্ট্যান্ডটাও যমুনার। যমুনার। আচ্ছা, এটা যমুনার স্ট্যান্ড ছাড়া ফ্রিজ বসবেও না ভাই। আচ্ছা, ওয়ালটনের কিছু কোম্পানি, ওয়ালটনের কিছু ফ্রিজ করছে স্ট্যান্ড ছাড়া ফ্রিজ বইবো না, যমুনারও এমন কিছু ফ্রিজ করছে স্ট্যান্ড ছাড়া বইবো না। এই ফ্রিজটা একদম ফ্রেশ আছে ভাই, দেখেন। আচ্ছা, ওকে, দেখেন মোটামুটি এই যে যারা এই দুইটা হলো সেলফ, ঠান্ডা আছে ভাই, এটা রানিং এ আনছিলাম, ঠান্ডা আছে। একদম অল্প দামে একটা ফ্রিজ চান যে আপনার ঠান্ডা আপনার তরকারি ফ্রেশ মাংস আছে রেখে ভাই। চালানোর যোগ্য আর কি, নাকি? আচ্ছা, মোটামুটি ভালো কন্ডিশনে আছে ভাই। এটার দাম কত? ফ্রেশ আছে। এটা দাম চাইলে অনেক চামু, কিন্তু 14,000 টাকা রাখবো ভাই। 14,000? 14,000 আর কিছু করা যায় না? 500 টাকা আরো কম রাখবো ভাই। কেন? 13,000 করে দেন। দিলাম ভাই, 13,000-ই। কিন্তু এই ফ্রিজটা সব অরিজিনাল আছে ভাই। যারাই নিতে চান প্রয়োজন একটা টেকনিশিয়ান দিয়ে এসে দেখা খুইলা কাবার খুইলা দেখা নেবেন। ঠিক আছে। এই যে আরেকটা ভীষণের ফ্রিজ আছে। ভীষণের, এটা তো গ্লাস ডোর। গ্লাস ডোর, হ্যাঁ। এটা সেম আরেকটা ফ্রিজ আমার কাছে ছিল, ওইটা সেল হয়ে গেছে। আবার কাস্টমার মনে করবো কি এটাই নাকি, এটা সেম আরেকটা ফ্রিজ ছিল। এটা হলো ভীষণের ভাই। দেখি তো। এই যে নিচে নরমাল, উপরে ডিপ। ডিপটা অনেক বড় ভাই। হ্যাঁ, ডিপটা অনেক অনেক বড়, কিন্তু ইউজ হইছে। গ্লাস ডোর মাল তো অনেক মানুষের চকচকা জিনিস পছন্দ, তো এসব জিনিস সুন্দর না না, বাইরের জিনিস, বাইরের সৌন্দর্য দেয়া কাস্টমার কি করে এটাই বুঝাইতে পারি না। এটা দেখেন বাইরে কত সুন্দর না ভাই, ভিতরে দেখেন কত মানে ফ্রেশ লাগতো না, একটু লাল ভাব হয়ে গেছে না। এগুলো হইলো কিছু মানুষের এখন শৌখিনতা, বুঝেন না? নতুন ফ্রিজ কিনা স্টিকার মারে, এটা হইলো আরেকটা রোগ। এটা হলো যারা যাগো চকচকা জিনিস লাগবো তারাই নিবেন এটা। এই ফ্রিজটা ভালো হইব, ঠান্ডার দিক দিয়ে খারাপ হইব না, মানে এমনি বলতাছি। আচ্ছা, এটা রাখবো 15,000 টাকা ভাই। 15,000 টাকা না, এটা 13 করে দেন। 2,000 টাকা ভাই, এক দাফে যদি আপনি কমায় দেন আমি দিয়া দেন। আচ্ছা ঠিক আছে, 13,000-ই। 13,000 টাকা নিতে পারেন। অনেক বড় ফ্রিজ, প্রায় মনে হয় 220 লিটার প্লাস। না ভাই, 250 লিটার হবে। 250 লিটার? 250 লিটার। এটা সেফটি আছে 14 সেফটি ভাই। বলছিলাম না মিনি ফ্রিজ, আমার ভাইয়াগুলি গানছি, আমার বইগুলি গানছি। ডিপ অল্প একটু তো থাকবেই ভাই। মাংস রাখতে পারবো না? অবশ্যই। আচ্ছা, ইলেকট্রা ব্র্যান্ড। আচ্ছা, ইলেকট্রা, ভিতরটা দেখেন, এই যে এই অল্প একটু ডিপ পাইবো ভাই। 5 কেজি 5-6 কেজি রাখতে পারবো। অল্প একটু ডিপ পাইবো, সবকিছু আছে সেলফ টেল, মোটামুটি এই যে পকেটগুলো আছে। না, এইটা কিন্তু ভাই আসলে একটা কন্ডিশন ভালো আছে না, যে আপনার ভিতরে কালো হয়ে গেছে এরকম না। না, এমনি ফ্রেশ আছে, চালাইতে পারবো, চালানোর যোগ্য আছে। আচ্ছা, এই ভিডিওতে একটা জিনিস আমি কাস্টমারকে বুঝাইতেছি। এই যে একটা চাবি প্রতিটা ফ্রিজে থাকে, কাস্টমার কি করে জানেন? এটা একে চালায় না, এটা নিয়ে কি করে এই সাথে দিয়ে দেয় নগদ নিয়ে, যে ঠান্ডাটা তাড়াতাড়ি আইতো। আচ্ছা ভাই, এটার কোনো ঠান্ডার কোনো জাদুঘর নাই যে এটা ঠান্ডা করব। এটা শুধু একটা অটো। এটা অটো, এটা একে দিলে আপনার কম্প্রেসারটা একটু তাড়াতাড়ি অটো করবো, আপনি দুয়ে দিলে একটু দেরিতে অটো করবো। আপনি মাছ মাংস বেশি দিচ্ছেন, আপনি দুয়ে দিয়ে চালাইছেন, মাছ মাংস বরফ হয়ে গেছে, আপনি একে দিয়ে দেন, কম্প্রেসারটা অটো হয়ে যাবে। এখন এইটা কিছু কিছু কাস্টমার সাথে দিয়ে চালাইতে থাকে, চল বাবা চল, এটা আর অটো হয় না। আচ্ছা, না, এটার কন্ডিশন কিন্তু ভালো। যারা ব্যাচেলার, হোস্টেলে থাকেন, ঢাকাতে পড়াশোনা করেন, অথবা ফার্মেসি আছে, যে ফার্মেসিতেও ব্যবহার করব, সম্পূর্ণই ওকে আছে। আর এই দরজাটার চাবিও তো বানিয়ে নিতে পারবো। চাবি ভাই, ফ্রিজের চাবি দিয়ে কি করেন আপনি? ঠিক আছে, কত দিবেন বলেন, একটু কমাই দিয়েন। হ্যাঁ, এটা 8,000 টাকা রাখবো। 8,000? 7,000 করা যাবো না? 7,000 না, আপনার লিগে 500 টাকা আরো ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে যারা আসবে 7,500 টাকা ফিক্সড। নাইম ভাই, ওই যে মিনি ফ্রিজের কথা কইছি বড় ভাই। আচ্ছা, এটা পরে এখানে 4টা নাকি? 4টা, 1টা 2টা 3টা 4টা। আচ্ছা, এখন এই 4টা ফ্রিজই মোটামুটি চালানোর কন্ডিশন আছে। আচ্ছা, কম্প্রেসার এগুলোর অরিজিনাল ভাই, অরিজিনাল কম্প্রেসার। এই যে এটার সেলফটা, একটা সেলফ আছে, ওয়াশ করতে দিয়েছি। এটা হইলো ডিপ সাইড, এটা হলো ডিপটা, অল্প একটু ডিপটা। এই যে পকেট সব আছে ভাই, কোনোটাই মিস্টেক নেই। এই যে দেখেন, এই একটা ফ্রিজ, এই যে এই একটা দেখেন, আর পরে হ্যাঁ টেকনো, এই একটা ফ্রিজ আছে, এগুলো সব ওয়াশ করতে দিয়েছি। এটা একটু এই যে একটু স্পট আছে, কিন্তু ভাই ঠান্ডা, খুব ভালো ঠান্ডা হবে, শিওর 100%। আপনি দেখে এসে নেবেন, চালায় নেবেন। এই যে একটা আছে, এই যে দেখেন, এই যে স্পট আছে, এই যে দেখে দেন ভাই, এগুলো স্পট আছে। এই যে দেখেন, এই স্পটের ফ্রিজটা এনে 4টা যেই করুন না, এটার লিগে এই স্পটের কারণে 1,000 টাকা কমবো। এটা আপনি বইলা দিয়ে আমার এই একটা, আর এই যে একটা ফ্রিজ ছোটোর ভিতরে, এই একটা, মানে এটার সাথে বড় ফ্রিজটা, এই যে ডিপটা। আচ্ছা, এইলে কিরকম দাম আসবে দেখেন তো? এই আপনার এটা রাখবো হইলো 3,000 টাকা একবারে। 3,000 টাকা? 3,000 শুধু কম্প্রেসারের দামে দেবো। 3,000 এটা রাখবো 4,000। হ্যাঁ, কম্প্রেসারের দামে দেবো। আচ্ছা, এইটা রাখবো 4,000। হ্যাঁ, এটা রাখবো হইলো 6,000 টাকা ভাই। এটা 6,000 ওয়্যারফুল? হ্যাঁ, এটা 6,000। ঠিক আছে, এই 4টা ফ্রিজ আপনারা দেখবেন, যেটা ভালো লাগে। যেমন 3,000 টাকায় আর কি দিব? তবে
তবে এটা বড় বিষয় হলো আপনার আয়সা চালায় দেখে নেবেন, চালায় দেখে নেবেন, দরকার নেই। আমি পেশায় বুক করতে চাই না। এই একটা 3000 টাকা ফ্রিজ আমি কি এটা কিনে আনি নাই ভাই? এটা আমার কেউ ফ্রিতে দিছে? না। অবশ্যই কিনে আনছি। আমার হাতের কাজ জানা আছে, আমার হাতের কাজ জানা আছে, তার কারণে আমি মিস্ত্রির খরচটা আমি ধরতে পারি না। আপনারা যদি এই ফ্রিজটা কোনো মিস্ত্রি দিয়ে সার্ভিসিং করাতে যান আপনাকে 3-4 হাজার টাকা লাগবে, তাহলে আমি পুরো ফুল ফ্রিজ দিতেছি আপনারা 3000 টাকায়। আর একটা কথা হচ্ছে, এটা হলো যে আমি 1 বছর 2 বছর থাকবো ঢাকায় পড়াশোনা করার সুবাদে, অথবা 2 জন থাকি, 2 জনে এটা 3000 টাকা কিনলে পার পার্সন 1500 টাকা পড়ে। এটা যদি আপনার 2 বছর ব্যবহার করে বলেন, এটা অন্য দোকানে এই একটা ফ্রিজ আপনি 6000 টাকার নিচে নিতে পারবেন না। তবে এটা বেস্ট প্রাইস আছে ভাই, কারণ 6000 টাকার নিচে নিতে পারবেন। ওনারও কাজ করে, টুকটাক কাজ করে, আবার কিছু অরিজিনালও আসে কাজ করে, কারণ ওনারা মিস্ত্রি দেওয়া করায়। আর আমি হলাম টেকনিশিয়ান এটার, ওনারা মিস্ত্রি দেওয়া করা, ওনারা ওই মিস্ত্রির টাকাটা এর ভিতরে ফালায় আপনার করতে টাকাটা নেয়, ঘুরিয়া ফিরিয়ে ওই জায়গায় নেয়, কিন্তু আমি তো আমারটা আমি নিজে করি। এই যে হিটাচি ফ্রিজটা ভাই, কার চক্ষু বাঁচতেছে না এখনো, তবে বাঁচবে, আজকে না বাজুক 1 মাস পরে বাঁচবে, সমস্যা নেই ভাই। এই ফ্রিজটা মানে হিটাচি যে ব্র্যান্ড ভ্যালুটা আপনাকে আমি বলি, এটা ওয়ার্ল্ডের স্যামসাং আর হিটাচি এই দুটো সমান সমান। তবে সবচেয়ে বড় কথা হলো নাইম ভাই, পুরান তো পুরানি, পুরান মালের একটু স্পট থাকবে। আমার বাসা বা আরেকজনের বাসায় ইউজ হয়েছে, স্পট থাকবে। পুরান মালের অবশ্যই স্টক থাকবে, যেমন কেউ স্টিকার মেরা দেয়, যেমন কেউ একটা এমন কিছু করে দেয় যে বুঝার মতো না, কিন্তু আমি তো ওটা করি না ভাই। আচ্ছা, ওটা করি না। এই ফ্রিজটা অরিজিনালি খারাপ হবে না, আপনারা চালায় নেন, 2 দিন চালায় নেন, 3 দিন চালায় নেন, এটা 601 লিটার। আর এই টাচ প্যানেলগুলো সম্পূর্ণ কাজ করে, ওকে আছে। ওটা আরেকটা ভিডিও আছে, আপনারা দেখবেন, আমি দেখাইছি। আচ্ছা, খুলেন তো দেখি একটু, আবার দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে হলো ডিপটা, এটা হলো নরমাল, সাইড থেকে দেখাই দিই। হ্যাঁ, এটা হলো নরমাল। মানে আপনার মোটামুটি একটা ভালো কন্ডিশনেই আছে। আপনার ধরেন একটা ওয়ালটনের নতুন ফ্রিজের দামে কিন্তু এটা পাইবেন ভাই, বলে দেন। আগের দামে কত বলছিলেন? আগের 45,000। আচ্ছা, এইবার একটু 5,000 টাকা কমাই দিব। 40,000। 40,000। আচ্ছা, আমার ভিডিও দেখলে 2,500। ঠিক আছে, 39। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা এই হিটাচি ফ্রিজটা নেবেন, আশা করি আপনার লস হবে না। এটা 5 বছর ইউজ করার পরে এটাই আপনার কাছে 25,000 বেচতে পারবেন। হ্যাঁ, আমার কাছে দিব। শিওর? হ্যাঁ, দিব। ঠিক আছে, এটা লও। আচ্ছা, এই একটা হিটাচি ফ্রিজ আছে ভাই, ছোটখাটোর ভিতরে যারা টিপটপ একটা ফ্যামিলি আছে, এই একটা হিটাচি ফ্রিজ আছে। এই যে ভিতরটা দেখেন, কিন্তু ভিতরে এত ফ্রেশ, এটা সরাসরি আসলে কাস্টমার না দেখলে, আর যারা বুঝের মানুষ এরা ভিডিওতেই বুঝতে পারবে। আচ্ছা, কত দিবেন ভাই এটা? এটা গত ভিডিওতে মনে হয় 25,000 দেওয়া ছিল, 1,000 টাকা কমাই দেবো। 24। আচ্ছা, আরো 500 কমাই দিন। ঠিক আছে, থাকে না? দিলাম, সমস্যা নেই, দেন ভাই। ঠিক আছে। এটা ভাই সেল হয়ে গেছে, এটা দেওয়ার দরকার নেই। এটা আমার এক কাফায় ওই যে গত ভিডিওটা মনে দেখছে, আচ্ছা, আরো 8,000 টাকা পাঠাইছে আমারে। নিচে জিনিসটা ভালো পাইছে ভাই। ভিডিও তো বরফগুলো আমি দেখাইছি না ভাই, উনি দেখছেন অবশ্যই। হালকা একটু খুলুন তো, হালকা খুলে এটা রাবারটা দেখাই দেন। দাঁড়ান, এই যে এই টান্না লয়ে যায় নাকি? এই যে আজকের ডিপগুলা থাকবে একবারে অফার প্রাইস। আজকের অফার প্রাইসে থাকবে আজকে ডিপগুলা। ঠিক আছে, খুলেন তো, খুলেন তো। চাই এই যে। আচ্ছা, লাগাই দেন। আজকে বেশি কথা বলবো না এটার বিষয় নিয়ে। 15,000। 15,000? 17 ছিল আগে। 15। আচ্ছা, এটা হলো ইনভার্টার এবং স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার। কত? স্যামসাং 15। হ্যাঁ। আচ্ছা, এরিস্টন। দর্শক, এই যে আজকে মোটামুটি দাম অনেক কমছে, কত দিবেন বলেন? 13,000। 13 ভাই, ভিডিওতে আমি প্রথম যে কথাটা বলার দরকার ছিল ওইটাই আমি আজকে বলি নাই। ভিডিওতে বলার দরকার ছিল, আমার যেই ভাইরা আমার কাছ থেকে ফ্রিজ কিনতে চান না, আপনারা কিনেন না, আপনার বাসায় একটা পুরান ফ্রিজ আছে, ওইটা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠান, আমি দাম বলে নিয়ে আসবো। যারা বিক্রি করতে চান যে আমি একটা নতুন ফ্রিজ কিনবো, আমার বাসায় একটা পুরান ফ্রিজ আছে রুবেল ভাই, আমি ওটা বিক্রি করতে চাই আপনার কাছে, ওইটা আমি আপনার কাছে সেল করবো, তাহলে আমি ছবিগুলো পাঠাই, আপনি দেখেন, আমি ছবি দেখে আমি রেট বলবো, যদি হয় আমি টাকা দিয়ে গাড়ি পাঠা দিব। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে ব্যবহারের চিলারটা ভাই, আজকে বেশি কিছু বলবো না, এই যে ব্যবহারের চিলারটা। আচ্ছা, একটু খুলে দেন, জাস্ট আবার দেখুক যারা নতুন, যারা দেখতে পারেন। যারা একটা সিঙ্গেল ব্যবহারেজ কিনতে চান তারা এই ব্যবহারেজটি নেন 25,000 টাকা। 25,000 টাকা। ঠিক আছে। আচ্ছা, এই একটা ফ্রিজ আছে কম বাজেটের ভাই, এই যে একটু রং মং উড়েন না, কিন্তু মালটা ভিতরে ফ্রেশ আছে, দেখেন। আমি বেশি কথা বলবো না আজকে আপনাদেরকে, মানে বেশি অফারে, অনেকদিন পর একটা অফারের প্রাইস দিমু ভাই, অফার দিয়ে দেন। 10,000 টাকা ভাই। 10,000 একদম স্যামসাং এর একটা মাল, একদম অনেক হেভি মাল, 10,000 টাকা। এই যে একটা ফ্রিজ আছে আপনার, এটা একটু দামাকা দিয়ে দেন না, চলে যাক।
ধামাকা ভাই, এর চেয়ে নিচে ধামাকা কে দিবে ভাই? ভালো আগে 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 আচ্ছা 11,000, এটা খোলার দরকার নেই। 11,000। এই যে একটা হিটাচি ফ্রিজ আছে, এই ফ্রিজটা অনেক বড়, হ্যাঁ প্রায় 500 লিটার ভাই। আচ্ছা খুলেন দেখি না একটু, আবার দেখামো। ভিতরে দেখলে বুঝতে পারবেন দর্শক, জোস মানে কন্ডিশন এবং এটার ফ্রেশনেস, হিটাচি ব্র্যান্ডের। ভাই আগের ভিডিও থেকে একটু কমান, 24,000 টাকা, 1,000 কম। হ্যাঁ 1,000। এই একটা ফ্রিজ আছে ভাই, এটা সিমেন্সের। এটার বরফ করলাম গত ভিডিওতে দেওয়া ছিল, আপনারা তারপর আইসা চালায় নেবেন। দেখেন সিমেন্সের ফ্রিজ, যেহেতু ব্যবহার করছে এগুলো কিন্তু স্টক লট জাহাজ থেকে আসে। হ্যাঁ এই ফ্রিজ তো আপনি অ্যাভেলেবেল পাইবেন না ভাই, অ্যাভেলেবেল সিমেন্সের ফ্রিজ আপনি পাইবেন না। আমার 100 ফ্রিজের ভিডিও করলে এক পিস পাইবেন না সিমেন্সের। আচ্ছা এই ফ্রিজটা নিতে পারেন ভাই। এই যে এটার বরফ তোমরা দেখছি, হ্যাঁ। আর এটার এই যে কম্প্রেসারটা কি অবস্থা? অরিজিনাল ভাই, অরিজিনাল আছে, হাত দেওয়া হয় নাই? না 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 না, আর অরিজিনাল। গ্যাস চার্জ হয়নি? গ্যাস চার্জ হইছে ভাই। আচ্ছা অরিজিনাল। প্রাইস বলে দেন। গত ভিডিওতে 28 দেওয়া ছিল, 3,000 কম ভাই। 25 24 করে দেন ভাই। 24? আচ্ছা ঠিক আছে, দিলাম জান ভাই। ঠিক আছে। আচ্ছা এই যে ব্যবহারিক সিলারটা, গত ভিডিওতে এটা কিন্তু অন আছিল, ঠিক আছে, আমরা লাইটে দেখাই দিছি। হ্যাঁ এটা ভাই এটার যে দরজার যে কোয়ালিটি অনেক হেভি। আর এটা সবাই কিনবে না তো ভাই, এটা যাদের বড় একটা রেস্টুরেন্ট, 2000 স্কোয়ার ফিট একটা রেস্টুরেন্ট খুলছে তাদের এটা দরকার। আচ্ছা বড় মানে ছোট দোকানদাররা নিতে পারবে না, কারণ এরা জায়গা একটা দোকানই খেয়ে নিব। কত লিটার ভাই এটা? এটা 882 লিটার। একটু খুলেন তো দেখি ভাই। নিচের এই যে দর্শক দেখেন, এই জায়গায় যদি আপনি জাস্ট একটু স্প্রে করে নেন, এটা আমি করে দিব। অথবা এখানে একটা আপনার এই যে একটা বসায় নিলেন, মনে করেন একটা ফেব্রিক্স বসায় নিলেন। এটা করলাম জং না ভাই, এই দেখেন জং না ভাই। এটা শুধু ওই যে পানি পড়তো না ভাই, রংটা উড়িয়ে লাইছে ভাই। পানি পড়তো না, এটা নরমাল ফ্রিজে না পানি পড়বে, বুঝছেন ভাই। 40,000 ভাই, 5,000 কম, আরো 5,000 কম। 40,000। আমার মনে হয় এর চেয়ে কমার সম্ভব না। এর চেয়ে কম হওয়ার সম্ভব না, তাহলে এটা আমি এমনি থুয়ে দেবো। ছোট ডিপ ফ্রিজ পাওয়া যায় না আমার কাছে, পাওয়া যায় ভাই। একটা মনে আছে নাকি? একটাই আছে মনে হয়, এই যে ছোট ডিপ। দেখি তো এটা হলো আপনার ট্রান্সটেকের ছোট ডিপ ভাই, খাড়া। হ্যাঁ কত এটা? 8,000 টাকা। 8,000? এই ভাই। আচ্ছা ঠিক আছে। একটা ডিপ আছে ভাই, সিঙ্গার ব্র্যান্ডের। সিঙ্গারের। খুলেন তো এটা দেখি। গ্লাস ডোর। কত এটা? 10,000 ভাই। 10। এই ফ্রিজটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা দিয়ে লাভ নেই। কত বেচছেন? এটা বেশি হইলো আপনার ভিডিও দেখিয়ে নিছে, মনে হয় 17,000 দেওয়া ছিল, 17। মোটামুটি অনেক ভালো কম দামে পাইছে ভাই। একটা জিনিস কি, অনেক মানুষ মনে করে যে কাজ করা ফ্রিজ চলে না বা চলে না, আনলে কি নষ্ট হয়ে যাবো নি, আনবো নি, ওইসব লোক ফ্রিজ নিয়েন না ভাই। ওইসব লোকের ফ্রিজ ভালো চলবো না। আমি খারাপ দিব, কিন্তু উপরে একজন তো খারাপ দিব না, উনি তো বৈশা রয়েছে। রাইট, ঠিক। আচ্ছা এই একটা ফ্রিজ আছে ওয়েলফুলের, এটা হলো কপার চেম্বার, মানে এটা পরে চেম্বার করো হয়েছে ভাই। আচ্ছা চেম্বার করো বাঁধছে না? হ্যাঁ চেম্বার বাঁধ হয়েছে। 9,000 টাকা ভাই। 9,000। এই যে একটা 251 লিটার ফ্রিজ ভাই, 251 লিটার। হ্যাঁ আচ্ছা এই যে এগুলো কিন্তু খাবার রাখার কারণে ব্যবহার কিন্তু এখনো ব্যবহারযোগ্য নাকি ভাই? ভাই ব্যবহার করতে পারবো না ভাই, ব্যবহার না করতে পারলে আমি দোকানে উড়া মুখে চালাইতে পারবো। এটা 251 লিটার, 10,000 টাকা। 10,000। 251 লিটার। এই যে 300 লিটার একটা ফ্রিজ আছে ভাই, একটু রংমং করা আছে, কিন্তু ভাই ঠান্ডার দিক দিয়ে খুব ভালো ঠান্ডা হইব ভাই, 100%। যেই জিনিসটাই দেখতে কালো, ওই জিনিসটা খাইতে ভালো লাগে ভাই। উড়ান যাইবো না ভাই, দেখান তো একটু জাগার লেগে উড়ান যাইবো না। আমি একটু দেখাই দিতেছি। মাশাআল্লাহ, এটা কিন্তু ভাই একটা কথা বলছে যে দেখতে সুন্দর না, কিন্তু পারফরম্যান্স 100 হইব। কত? 13,000 টাকা। এটা কমাই দিতেই তো হয়। 12,000। ভাই এই যে আরেকটা ছোট ফ্রিজ আছে ভাই, ওয়ালটনের। আচ্ছা ওয়ালটনের ছোট ফ্রিজ, অনেকেরই একটা ডিমান্ড থাকে, কমেন্টসে বলেন ভাই একেবারে ছোট, মানে আমি ব্যবহার করবো 6 মাস 1 বছর পরে আমি বিচ্ছা ফেলাম। ছোট হইলো তো ভাই, এগুলো হলো বিসিএম ডোরের মাল। এটা হলো বিসিএম ডোরের অরিজিনালি। আপনার আগে যে ফ্রিজগুলো বাইরেছে এগুলো হলো বিসিএম ডোরের মাল। আচ্ছা আপনার নোকিয়া 1100 মোবাইলগুলো দেখছেন না, ওগুলো আপনি পাত্তর দিয়া মানে ইট দিয়ে শেষলো ভাঙে না, এগুলো ইট দিয়ে শেষলে ভাঙবো না। আচ্ছা এই যে এটা হলো হিমাল, দেখেন মোটামুটি কিন্তু ওয়াশ করা হয় নাই, তারপরে মোটামুটি সুন্দর দেখা যাইতেছে, ওয়াশ করা হয় নাই এখনো। ঠিক আছে। স্টুডেন্ট বাজেটের কত দিবেন এটা? 8,000 টাকা ভাই। 8,000। একটা ডিপ আছে ভাই, ডিপের কালারটা কিন্তু সুন্দর। এটা হলো 205 লিটারের। এটা মনে হয় ওয়ালটনের 205 লিটারের।
আচ্ছা 205 লিটার। কত দিবেন? ওয়ালটনের এই মালটা মানে আমি ওয়ালটনের ফ্রিজ তো মানে প্রতিদিনই নেওয়া আনা করি ভাই। আচ্ছা এই ফ্রিজটার এত ওজন মনে হয় যে 70-80 কেজি ওজন নেবো এইটার ভাই, মানে এত হেভি ধরনের ফ্রিজ করছে। ওয়ালটনের কিছু কিছু মাল অনেক হেভি ধরনের মাল করে ভাই ওয়ালটনের, একান্ত ওয়ালটনের মাল খারাপও না একবারে। এটা নিতে পারবেন ভাই 12,000 টাকায়। 12,000 11 করে দেন। আচ্ছা দিলাম, যান 11 করে দিলাম ভাই। একটা সুপার ক্যালভিনেটর, সুপার ক্যালভিনেটর কাজও এরকম সুপার হইব আসলেই। আরে ভাই চালায় নিবে না, ঠান্ডা 2 ঘন্টার ভিতরে চলে আসবো। 2 ঘন্টা লাগবো না, এটা 600 নাম্বার গ্যাস। আচ্ছা ওই যে এই যে হ্যাঁ ঢুকাই দেন যাবে ফ্রিজে, এরে ঢুকায়া চালাইলে ভাই 1 ঘন্টার মধ্যে শেষ, 1 ঘন্টা লাগবো না। আচ্ছা এটা হলো সুপার ক্যালভিনেটর ভাই। এই দেখেন এটার পলিগুলো এখনো আছে, মানে ফ্রেশ আছে। ভিতরটা দেখাবো একটু পরে, আগে দেন এই যে পলিগুলো লাগানো ছিলাম। হ্যাঁ ছিলেন, বুঝছেন? এটা হলো সুপার ক্যালভিনেটর, এটার কাজ হইব সুপারের মতন, ঠান্ডাটা খুব ভালো 100% ভালো হবে। এই যে দেখেন। আচ্ছা এটা কিন্তু গ্লাস ডোর। হ্যাঁ মানে প্রোটেক্টর গ্লাস আছে। এই গ্লাসগুলো আসলে এই যে এই দেখেন, এটা ব্যবহার করা হয়েছে। দেন রাবারগুলো দেখেন না ভাই, রাবারগুলো আঙ্গুল দিয়ে টিপ দিয়ে দেখেন আপনি, গ্যাসকেটগুলো না দেখেন না। আচ্ছা ভালোই আছে, কালারটা কিন্তু সুন্দর, কমলার মধ্যে না। কত লিটার ভাই এটা? এটা হলো 315 লিটার। ভিতরে মানে আপনি ভিতরে দেখবেন এই টুকটাক যেহেতু ব্যবহৃত ফ্রিজ, এটা মাথায় নিয়ে রাখবেন। আরে ভাই ব্যবহার করলে এরা স্পট থাকবেই, এটা তো ব্যবহার হয়েছে। কত? 20,000 টাকা ভাই। ভাই আপনি একটু কমা দিতে পারবেন? আরো 1000 কমাই দিলাম। 1000 তো হয় না, সামনে আব্দুল ভাই একটু সামনে আছে, আমি সামনে 1000 হইব না, 18 করে দিলাম জান, আরো কমাই দিলাম ভাই। আপনি লাস্ট করেন, হ্যাঁ পারেন না। আচ্ছা 17,000 ফিক্স 17। নাইম ভাই 800 লিটার একটা ডিপ। 800 লিটার এগুলো কিন্তু সুপার শপে থাকে। হ্যাঁ অনেক বড় বড় শপে থাকে। 800 লিটার। হ্যাঁ আর দেন। ওরে ভাই ঠান্ডা, কোরা ঠান্ডা। এখন দুঃখের বিষয় হলো ভাই, এই মালটা বাইরেতে আমি বিক্রি করছিলাম। আচ্ছা দুঃখের বিষয়, একটা সুইচ আছে, এই যে এই সুইচটা অফ ছিল। আচ্ছা কম্প্রেসারটা স্টার্ট হয় না, মালটা ব্যাগে দিয়ে দিছে আমার। গেছিল কুরিয়ারে? হ্যাঁ কুরিয়ারে গেছিল, এই মালটা ব্যাগে আসছে। আপনি দেখেন তো ভাই ঠান্ডা হয় না হয়, এটা তো আপনি পেটি গেলে একটু দেখেন তো ভাই। এটা ঠান্ডা কখন বলতে করছেন? মাত্র চালু দিছে, আপনার ভিডিও করবো দেখে। ভালো ঠান্ডা, বুঝছেন ভাই? আসলে মানুষ এগুলো মানুষের হয়রানি করে ভাই। আপনারা যারা অ্যাডভান্স কত নিয়েছিলেন? অ্যাডভান্স 5,000ই দিছিল, তখন আমারে বললো রুবেল ভাই আপনার লগে কুরিয়ার কথা হয় নাই, আপনি আমারে তাহলে ব্যাক দেন কুরিয়ার টাকাটা। পরে 2,000 দিয়েছে, উনি আর মালটা রিসিভ করে নাই, মানে আমার 3200 টাকা লস হয়েছে। আহা বুঝছেন? তো এগুলো ভাই কেউ করবেন না, যাদের মন চায় নেন, না হলে নিয়েন না, কারণ এইসব হয়রানি মানুষের করেন না। একটা দোকানদার আপনাকে আশায় বসে রয়েছে বা একটা মাল আপনাকে বিক্রি করি আমি, আর আপনারা যদি এইসব কাম করেন তাহলে তো আমার সমস্যা, আপনাকেও সমস্যা, আমারও সমস্যা, লস দুজনেরই হয়। 800 লিটার ভাই, সব দিক দিয়ে ঠিক আছে। এটার এই ফ্রিজটা একদম 100% ওকে আছে। যে আগের যে ভিডিওগুলোতে আমরা প্রাইস দিছি, দাম দিছি, এটার থেকেও কমায় দেন আজকের দামটা। আগে দেওয়া ছিল ভাই 38,000, আজকে আরো 2,000 টাকা কমাই দেবো, 35,000 টাকা করে দেন। ঠিক আছে করে দিলাম। এই দেখেন ফ্রিজটা দেখান না, অনেক বড়। 800 লিটার। যারা হচ্ছে আপনার বেশিরভাগ যারা মানে সমুদ্রের মাছের না ব্যবসা করে, মানে বড় বড় যে আপনার রিজার্ভ করে, ঠিক আছে, ওরা এটা নিতে পারে। ঠিক আছে নাইম ভাই, এই যে একটা ডিপ আছে এলো শার্পের এই যে আমি কিন্তু শুনছি আপনারা এখানে মানে ডিপ একটু কম দামে বেচেন আপনি, মোটামুটি অনেকের থেকে কম দাম আছে ভাই। একটা জিনিস কি ভাই, মানুষ নিয়ে যদি চালায়া একটা জিনিস মজা পায়, তাহলে আবার আমার কাছেই আসবে। আর এমন একটা জিনিস, আমি এরকম মানুষের দয়ালু দেয়া দিই যে 4 মাস পরে আমার ফোন দেয় যে ভাই আপনার ফ্রিজটা একটু ঝামেলা হয়েছে, একটু সাজেশন দেন, দেই ভাই। অনেক দোকানদার ফোনও ধরে না ভাই। আচ্ছা যাই হোক, এই যে এই ডিপটা আপনার হলো এই যে একটু স্পিড আছে ভাই, দেখেন ভিতরটাও কারোর পছন্দ নাও হইতে পারে, কিন্তু মাল চালাইতে পারবো, 100% চালাইতে পারবো, সমস্যা নেই। আচ্ছা আপনার বেশি অংশ দরকার হলো কম্প্রেসার। আমার কম্প্রেসারটা কি অবস্থা আছে, অরিজিনাল কম্প্রেসার আছে, গ্যাস চার্জ করা। এই ফ্রিজটা রাখতে পারবো 9,000 টাকা, 215 লিটার। 9,000 লিটার। এই ফ্রিজটা অন্য দোকান থেকে নিতে গেলে 15,000 টাকা লাগবে, তাও ব্র্যান্ডের কারণে। শার্প এটা না? হ্যাঁ। আচ্ছা এরপরে আরেকটা পাশাপাশি এই সিঙ্গার, এই যে কার্টুনটা শো আছে, এই দেখেন নিচের কার্টুনটা অনেক ফ্রেশ, আবার ভিতরে তো আরো ফ্রেশ ভাই। খালি এইটা করলে ভিতরে তো আরো ফ্রেশ। খুলেন না একটু দেখেন ঠান্ডা আছে মনে হয় ভিতরে, ওই যে পানি সব চেক করা হয়েছে। এই ফ্রিজটা যারা নিবেন, মানে বিশেষ করে যারা হোটেল রেস্টুরেন্ট বাসায় ইউজ করতে পারবো ভাই, মানে আশা করি জিতবেন। এটা সব অরিজিনাল আছে। একটু কম করে দেন, এটা একদম 13,000 টাকা ভাই। আর একটু কম হবে না? আর কম হবে না, 500 কম হবে না ভাই, 13ই ফিক্স। আচ্ছা এই ফ্রিজটা খুলেন না, এটা একটু দেখাই। যারা ডিপ কিনবেন 13,000 টাকায় আমার মনে হয় না ওয়ালটনের ছোট ফ্রিজও পাবেন, ঠিক আছে।
13,000 না? হ্যাঁ 13,000 ফ্রেশ আছে একদম।